टॉपिक इज रूल्स ऑफ इलेक्ट्रॉनिक कॉन्फिगरेशन. रूल्स ऑफ इलेक्ट्रॉनिक कॉन्फिगरेशन और रूल्स ऑफ इलेक्ट्रॉन डिस्ट्रीब्यूशन. रूल्स ऑफ इलेक्ट्रॉनिक डिस्ट्रीब्यूशन और रूल्स ऑफ इलेक्ट्रॉनिक कॉन्फिगरेशन. सो वेरी वाइटल पार्ट ओवर दिस चैप्टर. सो दिस इज वेरी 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 इंपॉर्टेंट पार्ट फॉर बोथ सीक्यू एंड एमसीक्यू ऑल लेवल्स. तो एसो जो सेटाई डिस्कस करते जाच्छी. तो रूल्स ऑफ इलेक्ट्रॉनिक कॉन्फिगरेशन एट फर्स्ट डिस्कस करब हे Pauli exclusion principle. Pauli exclusion principle. So at first start korte chhi hocche Pauli exclusion principle. Although Pauli exclusion principle not at all described or not described discussed in the part of rules of electronic configuration. Arthat Pauli exclusion principle ta rules of electronic configuration ne discuss kora hoy na. Eta discuss kora hoy hocche quantum number er part e eshe. Quantum number er part e eshe eta discuss kora hoy. Okay, karon it is tomar hocche kya eta representation of quantum number ba it is relevant with quantum numbers. This is why it actually hocche quantum number related. But mane तीन चार ल आता हम एक Pauli exclusion principle, एक Hund's rule, एक Hund's rule. तो एक सेशने आनवार जो एक सेशने आनवार जो Pauli exclusion principle टे आज के सेशने नहीं आसती तेल rules of electronic configuration मान हे गया तीनटा rule follow करते जा Pauli exclusion principle, then हे Hund's principle and last हे Hund's rule. But I want to mention the Pauli exclusion principle. तुमरा पापा होते हैं quantum number related topic ऐसे हाँ. So Pauli exclusion principle, which is very vital. And one more question है, it is very common. One more question है, it is very common. जो what is Pauli exclusion principle? So इटा तुमार होते हैं, इटा तुमरा दुई का वो ऐसे mention करते पारो. तार मुझे एक ता option होते हैं रकम. Principle तक के बोला जाए जो no two electrons in an atom have same set of four quantum numbers. So if you recall one thing, seta hocche ki quantum number determination, quantum set determination for first electron, for first, second, third, fourth, हाँ, तो और लास्ट इलेक्ट्रॉन और कोनो एनी टारगेटेड इलेक्ट्रॉन अर्थात हमरा क्वांटम सेट डिटरमिन करेछि ठीक ना. तो क्वांटम सेट डिटरमिन करा माने होच्छे फोर क्वांटम नंबर टुगेदर होच्छे एकटा सेट. फोर क्वांटम नंबर टुगेदर प्रिंसिपल सब्सिडियरी मैग्नेटिक स्पिन ए चारटा क्वांटम नंबर टुगेदर एकटा इलेक्ट्रॉनेर होते पारे एंड एटा होच्छे एकटा सेट. तो एखाने बला होच्छे जे नो टू इलेक्ट्रॉन्स इन एन एटम, दैट मींस एकटा एटमे कोनो दुइटा इलेक्ट्रॉन नेइ. Have same set of four quantum numbers. That is same set of four quantum numbers. Which electron is quantum set same? So, our quantum number determine korte je, kintu it already we have seen this. Je chatra quantum number kono dui ta electron ki hoy na, same hoy na. So, etai hocche actually Pauli exclusion principle. So, this is very simple, and you can examine it with the help of the electronic quantum set of electrons of helium. Helium has two electrons and the electronic distribution is 1s2. Tale helium hocche 1s2. Tale these two electrons amra jodi ekhon examine kori je ei dui ta electron er charta quantum number ki, tale dekho e1, that means etake dhara hocche first electron. Tale e1 holo principal quantum number 1, subsidiary quantum number 0, magnetic quantum value 0, spin quantum number plus half. You know, जेटा प्लस हाफ माइनस हाफ बोथ कन्सिडर करा जाबे, बट माने जस्ट कन्सिडर करे निच्छी जे प्लस हाफ. देन होच्छे फॉर सेकेंड इलेक्ट्रॉन, हुई इज सेकेंड इलेक्ट्रॉन, देन एन इक्वल टू अगेन वन बिकॉज इट हैज वन एस, ताले एल इक्वल टू जीरो एंड एम इक्वल टू ऑल्सो जीरो. सो थ्री क्वांटम नंबर ऑलरेडी आइडेंटिकल, बट स्पिन क्वांटम नंबर इज डिफरेंट.
spin quantum number must be different. Spin quantum value must be different. Okay, so একটি অরবিটালে যদি দুইটা ইলেকট্রন থাকে তাহলে এদের স্পিন ডিফার করবে, স্পিন ডিফার করবে. Then so that we can say যে four quantum number cannot be identical of two electrons. Four quantum number cannot be identical of two electrons. দুইটা ইলেকট্রনের four quantum number কি হতে পারে না, কোনোভাবে identical হতে পারে না. And এটা যদি আমরা এই 1s 2 দিয়েই প্রুফ করতে পারি, 1s 2 হচ্ছে যে ভেরি মাস ক্লোজার, ঠিক না, কোয়ান্টাম ভ্যালু দিক থেকে সবচেয়ে বেশি নিয়ারেস্ট হচ্ছে দুইটা ইলেকট্রনের. এই দুইটা ইলেকট্রন যদি ম্যাচ না করে তাহলে তুমি যদি সেটা 2s থেকে নাও, 2p থেকে নাও, 3s থেকে নাও, 3p থেকে নাও, 3d থেকে নাও, তাহলে তো এটা ভিজিবল ডিফারেন্স এখানে চোখে পড়বে, ভিজিবল ডিফারেন্সটা, ঠিক না. তো কোয়ান্টাম সেট নেভার বি সেম, সেম হতে পারবে না, রাইট না. সো দ্যাট ইট ইজ প্রুভেন, এন্ড ইউ নো এটাই হচ্ছে পাউলি এক্সক্লুশন প্রিন্সিপাল. এন্ড স্টুডেন্টরা ইজিলি এটা মনে রাখতে পারে, যে কটা রুলই স্টুডেন্টরা মনে রাখতে পারে খুব ভালো, তার একটা হচ্ছে এটা, মানে ইট ইজ কোয়াইট আন্ডারস্ট্যান্ডিং, মানে ইজিলি আন্ডারস্ট্যান্ড করা যায় যে হ্যাঁ ইট ইজ ট্রু যে টু কোয়ান্টাম নাম্বার, ফোর কোয়ান্টাম নাম্বার অফ টু ইলেকট্রন ক্যান নট বি আইডেন্টিক্যাল, ফোর কোয়ান্টাম নাম্বার অফ টু ইলেকট্রন ইন অ্যান অ্যাটম ক্যান নট বি আইডেন্টিক্যাল, এটা এভাবেও বলা যায়. ওকে, সো এখানে সিন্স আরেকটা জিনিস এখানে প্রুফ হয়ে গেছে, এন্ড প্রুফটা হইতেছে যে এন অরবিটাল ক্যান অ্যাকোমোডেট টু ইলেকট্রন, এন অরবিটাল ক্যান অ্যাকোমোডেট টু ইলেকট্রন. ওকে, দ্যাট ইজ এভরি সিঙ্গেল অরবিটাল ক্যান অ্যাকোমোডেট টু ইলেকট্রন, এস ক্যান অ্যাকোমোডেট টু ইলেকট্রন, এস ক্যান অ্যাকোমোডেট টু ইলেকট্রন. তো এই জন্য এটার একটা অল্টারনেটিভ প্রিন্সিপাল আছে, মানে পাউলি এক্সক্লুশন প্রিন্সিপালের একটা অল্টারনেটিভ স্টেটমেন্ট আছে, এন্ড সেই অল্টারনেটিভ স্টেটমেন্টটা হচ্ছে এরকম যে এ সিঙ্গেল অরবিটাল, এ সিঙ্গেল অরবিটাল. তো হোয়াট ডাজ মিন বাই এ সিঙ্গেল অরবিটাল, এ সিঙ্গেল অরবিটাল, হোয়াট ডাজ মিন বাই আ সিঙ্গেল অরবিটাল, এটার মানে হচ্ছে যে এস অরবিটাল হ্যাজ ওয়ান অরবিটাল হুইচ ইজ এস, বাট পি হ্যাজ পি এক্স পি ওয়াই অ্যান্ড পি জেড, এই এক একটা হচ্ছে সিঙ্গেল, পি এক্স সিঙ্গেল অরবিটাল, পি ওয়াই সিঙ্গেল অরবিটাল, পি জেড সিঙ্গেল অরবিটাল, তো এরা হচ্ছে অরবিটাল. তাহলে এ সিঙ্গেল অরবিটাল ক্যান অ্যাকোমোডেট, এ সিঙ্গেল অরবিটাল ক্যান অ্যাকোমোডেট, এ সিঙ্গেল অরবিটাল ক্যান অ্যাকোমোডেট ম্যাক্সিমাম টু ইলেকট্রন, ম্যাক্সিমাম টু ইলেকট্রন. হোয়ার দেয়ার স্পিন ডাইরেকশন আর অপোজিট, তবে কন্ডিশন হচ্ছে তাদের স্পিন ডাইরেকশন কি হয় অপোজিট, তাহলে এটা হচ্ছে অলসো পাউলি এক্সক্লুশন প্রিন্সিপাল, পার্ট অফ পাউলি এক্সক্লুশন প্রিন্সিপাল, যে এ সিঙ্গেল অরবিটাল ক্যান অ্যাকোমোডেট ম্যাক্সিমাম টু ইলেকট্রন, ম্যাক্সিমাম টু ইলেকট্রন, হোয়ার দেয়ার স্পিন ডিরেকশন আর অপোজিট, হোয়ার দেয়ার স্পিন ডিরেকশন আর অপোজিট. ওকে, সো দিস ইজ ইউ নো পাউলি এক্সক্লুশন প্রিন্সিপাল, দিস ইজ ইউ নো পাউলি এক্সক্লুশন প্রিন্সিপাল. So from Pauli exclusion principle you came to know an orbital can accommodate two electron maximum, an orbital can accommodate two electron maximum, so that s orbital has one orbital, so it can accommodate two electron, s sublevel has one orbital, so it can accommodate two electron, that means s can accommodate two electron, p has three orbitals and it can accommodate six electron, that means p can accommodate six electron, d sublevel it has five orbitals so it can accommodate 10 electrons, that means d can accommodate 10 electrons, and finally f orbital has seven single orbitals and each orbital can accommodate two electrons, so total electron number 14, so that s can accommodate 14, so that s can accommodate two electrons, p sublevel can accommodate 6 electrons, d sublevel can accommodate 10 electrons and f sublevel can accommodate 14 electrons. How could you understand that? How could you know this? Where from you know this? তুমি কোথা থেকে জানছো? This is from Pauli exclusion principle. This is established by Pauli exclusion principle. Okay, so in a sublevel, how many electrons can be accommodated? Highest. ঠিক আছে? This is the matter of Pauli exclusion principle. This is the matter of Pauli exclusion principle. So that remember from this, from here. Remember from here, yeah, what is Pauli exclusion principle?
দেন হচ্ছে যে প্রুভ দ্য পাওলো এক্সক্লুশন প্রিন্সিপাল অ্যান্ড ইউ আর সাপোজ টু গিভেন এনি টু ইলেকট্রন অফ এন অ্যাটম ইউ আর সাপোজ টু গিভেন এনি টু ইলেকট্রন অফ এন অ্যাটম অর্থাৎ যে কোনো অ্যাটমের যে কোনো দুইটা ইলেকট্রন তোমাকে দিতে পারে দিয়ে বলতে পারে যে এরা কি পাওলো এক্সক্লুশন প্রিন্সিপাল ফলো করে দেন হোয়াট টু ডু তোমরা কি করবা এই টু ইলেকট্রনের কোয়ান্টাম সেট ডিটারমিন করবা কোয়ান্টাম সেট ডিটারমিন করলে ইউ মাস্ট অবজার্ভ যে ফোর কোয়ান্টাম নাম্বার আর নট সেম অ্যাট অল এখানে তো তাও শুধু স্পিন ডিফার করছে এমন না যে শুধু স্পিন ডিফার করবে এটা এনি ওয়ান ডিফার করতে পারত এনি কোয়ান্টাম নাম্বার ডিফার করতে পারত ওকে সো দ্যাট ইউ ক্যান ইজিলি প্রুভ দ্যাট পাওলো এক্সক্লুশন প্রিন্সিপাল অ্যান্ড ইউ মাস্ট রিমেম্বার দিস অলসো ইউ মাস্ট নিড টু রিমেম্বার দিস অলসো দিস ইজ দ্য অলসো পার্ট দ্য পার্ট অফ পাওলো এক্সক্লুশন প্রিন্সিপাল এখন ইউ ক্যান আস্ক মি যে স্যার যদি বলে হোয়াট ইজ পাওলো এক্সক্লুশন প্রিন্সিপাল তাহলে কোনটা মেনশন করবা ডেফিনেটলি তখন এটাই মেনশন করবা বাট এই নলেজটা ইউ ক্যান নট ডিনাই এই নলেজও তোমরা কি করতে পারতেছো না ডিনাই করতে পারবে না রিমেম্বার সো দ্যাট এইটাও মেনশন করবা কারণ সামটাইমস যদি এইটা তোমাকে বলে যে এইটা কিভাবে এস্টাবলিশ হয় তো এইটা তখন এই স্টেটমেন্টের বেসিসে রাইট না তো এই হচ্ছে পাওলো এক্সক্লুশন প্রিন্সিপাল অ্যান্ড হুইচ ইজ রিলেভেন্ট উইথ কোয়ান্টাম নাম্বার অ্যান্ড অ্যাজ আই সেইড যেটা কোয়ান্টাম নাম্বারের সাথে রিলেভেন্ট তো অ্যাকচুয়ালি এটা কোয়ান্টাম নাম্বারের সাথে সাথে ডিসকাস করা হয় তবু একটা সেশনে রুল গুলাকে আনবার জন্য এটাকে এই সেশনে রেখে দিচ্ছি আমি তো দিস ইজ ডান পাওলো এক্সক্লুশন প্রিন্সিপাল ডান এখানে ইনাফ যে তোমার পাওলো এক্সক্লুশন প্রিন্সিপালের যতটা জানার দরকার ছিল ওকে দেন দ্য সেকেন্ড ওয়ান যেটা হচ্ছে আউফ বাউ প্রিন্সিপাল আউফ বাউ প্রিন্সিপাল অ্যান্ড ইউ নো যে আউফ বাউ প্রিন্সিপালটাই হলো জেনারেল রুল অফ ইলেকট্রনিক কনফিগারেশন তো ইউ নো যে আউটবাউ প্রিন্সিপাল ইজ দ্য জেনারেল রুল অফ ইলেকট্রনিক কনফিগারেশন আউটবাউ প্রিন্সিপাল ইজ দ্য জেনারেল রুল অফ ইলেকট্রনিক কনফিগারেশন সো ইফ ইউ সি যে জেনারেল রুল অফ ইলেকট্রনিক কনফিগারেশন দেন ইউ মিন যে এটা মিন করে হচ্ছে আউটবাউ প্রিন্সিপালটাকে হ্যাঁ So it means Aufbau rule or Aufbau principle. Okay. So you may know that Aufbau is not a name of a scientist at all. Aufbau is not a name of a scientist. It is not a scientist's name. Now, Aufbau is a German word. Aufbau is a German word. Okay. So Aufbau is a German word. It means to build up. এটার মানে হচ্ছে to build up. Or sometime এটা বলতে পারে যে building up. Building up. To build up or building up. Option may be to build up or option can be building up. Okay, so anyone can be correct. Taubau হচ্ছে German word. German হচ্ছে to build up or building up. Building up. সামথিং কনস্ট্রাকশন তো এটা একটা কনস্ট্রাকশন ওকে সো কনস্ট্রাক্ট করা হচ্ছে গিয়া আউটবাউ প্রিন্সিপাল তো এট ফার্স্ট কাম টু যে হোয়াট ইজ আউটবাউ প্রিন্সিপাল হোয়াট ইজ আউটবাউ প্রিন্সিপাল হোয়াট ইজ এ স্টেটমেন্ট অ্যান্ড স্টেটমেন্টটা চেষ্টা করবা যে শর্ট অ্যান্ড অ্যাকুরেসি প্রিন্সিপাল বা রুল মেনশন করবা প্রিন্সিপাল অর রুল মেনশন করতে ফলো করতে হবে যে কোনটা শর্ট অ্যান্ড অ্যাকুরেসি ট্রাই করবা শর্ট অ্যান্ড অ্যাকুরেসি ওকে তো শর্ট অ্যান্ড অ্যাকুরেসি মেনটেন করার ট্রাই করবা তাহলে হোয়াট ইজ আউটগো প্রিন্সিপাল যদি বলো তাহলে এরকম ইলেকট্রন অফ অ্যান অ্যাটম অকিওপাইজ দ্য লোয়ার এনার্জি
orbital first. Okay? এই হচ্ছে আউবাউ রুল. This is আউবাউ রুল or this is আউবাউ principle. So what I say? যে try করবা হচ্ছে accuracy short but accurate. Short but accurate. Principle লিখতে গেলে বা কোনো রুল মেনশন করতে গেলে ট্রাই করতে হয় যে শর্ট বাট অ্যাকুরেট এরকম ট্রাই করতে হবে. হ্যাঁ, তো আউবাউ প্রিন্সিপালটা হচ্ছে এরকম যে ইলেকট্রন অফ অ্যান অ্যাটম, ইলেকট্রন অফ অ্যান অ্যাটম বা ইন অ্যান অ্যাটমও বলা যেতে পারত, অকুপাইজ দ্য লোয়ার এনার্জি অরবিটাল ফার্স্ট. অকুপাইজ দ্য লোয়ার এনার্জি অরবিটাল ফার্স্ট, রিমেম্বার. হ্যাঁ, দিস ইজ আউবাউ রুল অর আউবাউ প্রিন্সিপাল. আউবাউ রুল অর আউবাউ প্রিন্সিপাল, জেনারেল রুল অফ ইলেকট্রনিক কনফিগারেশন ইজ দিস. তাহলে হোয়াট টু ডু নাও, হোয়াট টু ডু নাও অর হাউ ক্যান ইউ ডিটারমিন যে হুইচ অরবিটাল ইজ লোয়ার অরবিটাল এন্ড হুইচ অরবিটাল ইজ হায়ার অরবিটাল. ওকে, সো তুমি কি করে বলবা যে কোনটা লোয়ার অরবিটাল এন্ড কোনটা হায়ার অরবিটাল? যদি এটা এমন হতো যে লোয়ার এনার্জি লেভেলের অরবিটাল লোয়ার অরবিটাল, হায়ার এনার্জি লেভেলের অরবিটাল হায়ার অরবিটাল, তাহলে কিন্তু প্রবলেম হতো না, ঠিক না? তাহলে তুমি ফার্স্ট এনার্জি লেভেল থেকে সেকেন্ড এনার্জি লেভেল ফলোড বাই থার্ড এনার্জি লেভেল ফলোড বাই ফোর্থ এনার্জি লেভেলে ইলেকট্রন অকুপাই করতো, ঠিক না? যদি এমন হতো যে লোয়ার এনার্জি লেভেলের অরবিটাল লোয়ার এনার্জি অরবিটাল, এরকমটা কিন্তু না, ঠিক না? তো হাউ ক্যান ইউ ডিটারমিন যে স্ট্রেংথ অফ অরবিটাল অর এনার্জি অফ অরবিটাল, এনার্জি অরবিটাল কিভাবে ডিটারমিন করবা, সেটা তোমার নলেজে থাকতে হয় না? তাহলে এটা এরকম যে এনার্জি অফ অরবিটাল ডিরেক্টলি প্রপোর্শন টু এন প্লাস এল ম্যাগনিটিউড, এনার্জি অফ অরবিটাল ডিরেক্টলি প্রপোর্শন টু এন প্লাস এল ম্যাগনিটিউড, দ্যাট মিন্স এন প্লাস এল এর ভ্যালু যত মোর এনার্জি অফ অরবিটাল তত মোর, এনার্জি অফ অরবিটাল তত মোর. এন প্লাস এল ভ্যালু মানে প্রিন্সিপাল কোয়ান্টাম নাম্বার অ্যান্ড সাবসিডিয়ারি কোয়ান্টাম নাম্বার, প্রিন্সিপাল কোয়ান্টাম নাম্বার অ্যান্ড সাবসিডিয়ারি কোয়ান্টাম নাম্বার, যেটা খুব ইজিলি ডিটেক্ট করা যায়, খুব ইজিলি. যেমন টু এস, তুমি খুব ইজিলি ডিটেক্ট করতে পারবা যে এন এর ভ্যালু টু, এল এর ভ্যালু জিরো. থ্রি পি, তুমি ইজিলি ডিটেক্ট করতে পারবা যে এন এর ভ্যালু থ্রি, এল এর ভ্যালু ওয়ান. তো এটা ইজিলি ডিটেক্ট করা যাচ্ছে এন প্লাস এল, রাইট? তো এনার্জি অফ অরবিটাল ইজ ডিরেক্টলি প্রপোর্শনাল টু এন প্লাস এল, দ্যাট মিন্স এন প্লাস এল এর ভ্যালু যত মোর হবে সেটা তত মোর এনার্জি অরবিটাল, আর যত লেস হবে তত লেস এনার্জি অরবিটাল. এন্ড ইলেকট্রন ফার্স্ট অকুপাই করবে হচ্ছে লেস এনার্জি অরবিটালে, লেস এনার্জি অরবিটালে. তাহলে আমাদের অ্যাভেলেবল অরবিটাল গুলো কি? ফার্স্ট ওয়ান এস, দেন টু এস, দেন টু পি, দেন থ্রি এস, দেন থ্রি পি, দেন ফোর এস, দেন থ্রি ডি, এই অ্যান্ড সো অন. এটি তো অপর অর্ডার, এটি তো অপর অর্ডার, ওয়ান এস, টু এস, টু পি, থ্রি এস, থ্রি পি, ফোর এস, থ্রি ডি, দিস ইজ দা অপর অর্ডার. তো এবার এসো যে এন প্লাস এল এর ম্যাগনিটিউড কত, এন প্লাস এল এর ম্যাগনিটিউড কত, এন প্লাস এল এর ম্যাগনিটিউড ওয়ান প্লাস জিরো ইজ ইকাল টু ওয়ান, এন প্লাস এল এর ম্যাগনিটিউড টু প্লাস জিরো ইজ ইকাল টু টু, এন প্লাস এল ভ্যালু টু প্লাস ওয়ান ইজ ইকাল টু থ্রি, এন প্লাস এল ম্যাগনিটিউড থ্রি প্লাস জিরো ইজ ইকাল টু থ্রি, থ্রি প্লাস ওয়ান ইজ ইকাল টু ফোর, ফোর প্লাস জিরো ইজ ইকাল টু ফোর, থ্রি প্লাস টু ইজ ইকাল টু ফাইভ. তাহলে স্টার্টিং ফ্রম ওয়ান এন্ডিং ফ্রম ফাইভ, এন্ডিং উইথ ফাইভ, স্টার্ট করছো ওয়ান দিয়ে এন্ড হয়েছে ফাইভ দিয়ে, তাহলে অর্ডার ইজ কারেক্ট. কিন্তু হয়তো একটা কোশ্চেন হতে পারে যে থ্রি অ্যান্ড থ্রি, হোয়াট অ্যাবাউট থ্রি অ্যান্ড ফোর, টু অরবিটালস বিলং থ্রি অ্যান্ড টু অরবিটালস বিলং ফোর, তাহলে এটার ব্যাপারে সলিউশন কি? অ্যান্ড ইউ মে নো দিস অলসো, তোমরা সেটাও জানো যে যদি ইকুয়াল হয়ে যায় তাহলে প্রিন্সিপাল কোয়ান্টাম নাম্বার লোয়ার মানে লোয়ার এনার্জি অরবিটাল, ইকুয়াল হলে প্রিন্সিপাল কোয়ান্টাম নাম্বার লোয়ার মানে লোয়ার এনার্জি অরবিটাল. তো এটাও ইজিলি তোমরা ডিটারমিন করতে পারো, ইউ নো, এই হচ্ছে আউবাউ রুল অর আউবাউ প্রিন্সিপাল. ইট ইজ ভেরি ইজি অ্যান্ড ভেরি নোন টু ইউ অলসো, যে তোমরা জানো, ঠিক আছে? তো এটার কিছু টেকনিক তোমরা ডেফিনেটলি সেটাও মনে হয় জানো, তাও শেয়ার করতেছি. অ্যান্ড দ্য টেকনিক ইজ, অ্যান্ড দ্য টেকনিক ইজ এরকম যে তোমরা ওয়ান এস, টু এস, টু পি, থ্রি এস, থ্রি পি, থ্রি ডি, ফোর এস, ফোর পি, ফোর ডি অ্যান্ড ফোর এস আর ফাইভ এস পর্যন্ত করলে চলে. তাহলে তোমরা জানো যে ওয়ান এস, টু এস, টু পি, থ্রি এস, থ্রি পি, ফোর এস, থ্রি ডি, ফোর পি অ্যান্ড ফাইভ এস. তা আর টু ফাইভ এস অর্ডার অফ এনার্জি অরবিটাল কি হবে? ওয়ান এস, টু এস, টু পি, থ্রি এস, থ্রি পি, ফোর এস,
3D, 4P and 5S. 5S চলে আসছে, 4F আসেনি, 4D আসেনি, ঠিক না? তো এই হচ্ছে গিয়ে, remember this is general rule of electronic distribution and which is known as Aubow principle or Aubow rule. Okay, so now come to some explanation over this principle. Some explanation and exception. Some explanation and exception over this principle. A principle er upore, ha? At first explanation and the very you know je common ekta explanation from class 9 to 10 hoye ekhon 11 hoye tumra same explanation tai face korte hocche ar ta hocche 19th electron of potassium goes to 4s instead of 3d so the same explanation okay 19th electron means the last electron of potassium 19th electron means the last electron of potassium goes to 4s instead of 3d goes to 4s instead of 3d so what is the electronic distribution of potassium 1s2 2s2 2p6 3s2 3p6 then and 4s1 so this is the electronic configuration of potassium at first you need to mention this at first eta mention korba to explain this question তুমি যখন এটা এক্সপ্লেইন করবা এট ফার্স্ট তোমার কাজ হবে কি করা ডিস্ট্রিবিউশন দেখানো তো ডিস্ট্রিবিউশন দেখানোর পরে দেন তুমি ইউ মাস্ট মেনশন দা আউটবাউ রুল ইউ মাস্ট মেনশন দা আউটবাউ রুল ইউ মাস্ট সে দা আউটবাউ রুল দি ইলেকট্রন অকুপাই দা লোয়ার এনার্জি অরবিটাল ফার্স্ট এটা মেনশন করবা এন্ড এটাও মেনশন করবা যে এনার্জি ডিটারমিনিং করো কিভাবে এনার্জি ডিটারমিন করো হচ্ছে এন প্লাস এল ম্যাগনিটিউড দিয়ে সেটাও মেনশন করবা করে দেন তুমি ডিটারমিন করবা যে এন প্লাস এল অফ 3d কত n plus l of 3d হচ্ছে 3 plus 2 that is 5 and n plus l of 4s কত সেটা হচ্ছে 4 plus 0 that is 4 then it is coming to the visible so it comes to visible এটা তখন visible হয়ে গেছে যে 4s is lower energy orbital then you mention করলা যে energy of 4s is lower than 3d 4s এর এনার্জি লোয়ার দেন 3d সো দিস ইজ দা লজিক আর কোনো কিছু বলবার আর দরকারই পড়বে না বিকজ ইউ নো দা আউটবাউ রুল ইউ সেড দা আউটবাউ রুল ইউ ইউ মেনশন দা আউটবাউ রুল অলরেডি তুমি যখন আউটবাউ রুল মেনশন করে আসছো এন্ড অ্যাকর্ডিং টু আউটবাউ রুল ইলেকট্রন গোস টু 4s ইনস্টেড অফ 3d দ্যাট মিন্স ইলেকট্রন গোস টু 4s বিফোর 3d ওকে সো দিস ইজ হোয়াই দা 19th ইলেকট্রন গোস টু 4s ইভেন 20th ইলেকট্রন অফ পটাশিয়াম অলসো 20th electron of potassium, 19th electron of potassium and 20th electron of calcium. 20th electron of calcium. তার মানে যাদের তোমার 19 আপ থাকবে আমি আরেকটা ব্যাপার তোমাদেরকে বলি তোমরা কিন্তু নলেজের লিমিটেশন নিয়ে থাকা যাবে না নলেজ লিমিট করা যাবে না বাউন্ডারিতে থাকা যাবে না বাউন্ডারি থেকে বেরিয়ে যাবে সেটা হচ্ছে যে 19th ইলেকট্রন স্টার্ট ফ্রম পটাশিয়াম 19th ইলেকট্রন স্টার্ট ফ্রম পটাশিয়াম অর্থাৎ পটাশিয়াম দিয়ে স্টার্ট হয় তারপরে পটাশিয়াম থেকে শুরু করে যত অ্যাটম আছে তাদের সবারই কিন্তু 19th ইলেকট্রন আছে তার মানে নট অনলি পটাশিয়াম যত এলিমেন্ট আছে যাদের 19th ইলেকট্রন আছে তাদের সবারই 19th ইলেকট্রন কোথায় যাবে 4s-এই যাবে এন্ড 20th ইলেকট্রন কোথায় যাওয়ার কথা 4s-এই যাওয়ার কথা সো দ্যাট এটা পটাশিয়াম স্টার্ট করবে বাট যে রেস্ট অফ দা যে এলিমেন্ট আছে যাদের অ্যাটমিক নাম্বার 19 প্লাস তাহলে সবারই 19th ইলেকট্রন যাবে হচ্ছে 4s-এ তাহলে কোশ্চেনটা অলওয়েজ কেন এক্সপেক্ট করবা যে এটা পটাশিয়াম দিয়ে আমি কোশ্চেনটা দিতে হবে কেন আমাকে যদিও এটা রেগুলার পটাশিয়াম দিয়ে দিচ্ছে কিন্তু আমি কেন বলবো যে পটাশিয়াম আমি যে কোনোটা দিয়েই বলতে পারি যে ওইটার 19th ইলেকট্রন 4s-এ কেন গেল যে কোনোটা দিয়ে বলতে পারি তো কোশ্চেনের মডিফিকেশন হচ্ছে কোশ্চেনের কি হচ্ছে মডিফিকেশন হচ্ছে কোশ্চেনের ইনোভেশন হচ্ছে তো এই ইনোভেশন গুলো কিন্তু তোমার কনসেপ্টের উপরে বেশি কাজ করবে কনসেপ্ট ক্লিয়ার থাকলে তুমি যতই রিনোভেট করুক না কেন বেসিকটা তো ঠিক থাকবে তো দ্যাট তখন তোমরা অ্যান্সার করতে পারবা তো এই হচ্ছে কি নরমাল এক্সপ্লেনেশন অফ আউটবাউ রুল এন্ড ইউ নো দেয়ার আর সাম এক্সেপশন এন্ড ইউ নো দেয়ার আর সাম এক্সেপশন এন্ড সেই এক্সেপশন গুলো তোমাদের স্টাডি করা এক্সেপশন
exceptions of Aubow rule, exceptions of Aubow principle. Aubow principle is exception. Okay, so you have observed two exceptions or exception of two atoms or two elements. One is chromium. Electronic configuration of chromium 24 is exceptional. So chromium and electronic configuration exceptional. Eta jemon at the same time eta bolte pare je why not chromium follow Aubow rule? Why not chromium follow rules of electronic configuration, general rules of electronic configuration, general rule of electronic configuration keno follow kore na? Thik ache, so eki kotha je eta keno disobey kore na, thik na? General rule keno follow kore na ar exceptional keno? Sei same answer, right? So same answer. So answer ta ki etar jonno tomake ki korte hobe? Electronic distribution at first mention korte hobe. Electronic distribution of chromium must be mentioned at first. Eta ke mention korba যে ক্রোমিয়ামের কত 24 ইলেকট্রনিক ডিস্ট্রিবিউশন 1s2 2s2 2p6 3s2 3p6 4s1 এন্ড 3d5 সো দিস ইজ দ্য ডিস্ট্রিবিউশন অফ ইলেকট্রন ইন ক্রোমিয়াম অ্যাটম এটা হচ্ছে ক্রোমিয়াম অ্যাটমের ইলেকট্রন ডিস্ট্রিবিউশন ডান ক্রোমিয়াম অ্যাটমের ইলেকট্রন ডিস্ট্রিবিউশন বুঝে গেলাম যে এটা এটা আমরা জানি এন্ড জানি যে এটাই কারেক্ট ডিস্ট্রিবিউশন এটাই কারেক্ট ডিস্ট্রিবিউশন বাট অ্যাকর্ডিং টু আবর রুল ইট ইজ এক্সেপশনাল অ্যাকর্ডিং টু আবর রুল হাউ ইট ইজ এক্সেপশনাল যে এটা কিভাবে এক্সেপশনাল বা এটা কি করে অবে করলো না কোন জায়গা থেকে অবে করলো না এই জন্য তোমাদেরকে একটু ক্লিয়ার করে দেই আবর রুলটাকে তোমাদেরকে দেখার মানে ভিউটা চেঞ্জ করতে হবে ভিউটা চেঞ্জ মানে কি আবর রুল নট অনলি সেইড যে ইলেকট্রন আগে 4 এসে যাবে তারপরে 1 এসে যাবে দেন 2 এসে যাবে দেন 2p তে যাবে দেন 3 এসে যাবে দেন 3p তে যাবে দেন 4 এসে যাবে দেন 3d তে যাবে এইটা শুধু বলেনি মানে তার তোমার হচ্ছে গিয়ে আউবো প্রিন্সিপালের যেটা তোমার হলো মানে যেটা মেইন ব্যাপার যে মানে এটাকে আমরা যেভাবে চিন্তা করি অতটা না এর থেকেও আরো বেটার বা এর থেকে আরো ডিপার একটা ব্যাপার আছে সেটা হচ্ছে যে এটা আমি এই জন্য কিওয়ার্ড ইউজ করেছিলাম অকুপাই অকুপাই তার মানে হচ্ছে যে এটা হলো অনেক কাছে দখল করা বা ফিল আপ করা ফিল আপ করা দ্যাট মিন্স 2s এ যাবে না 1s ফিল আপ না করে 2p তে যাবে না 2s ফিল আপ না করে 3s এ যাওয়ার আগে 2p ফিল আপ হবে 3p তে যাওয়ার আগে 3s ফিল আপ হবে 4s এ যাওয়ার আগে 3p ফিল আপ হবে তো এইটাই তো হয়ে আসছে তাহলে সেটা কি করে মানলো যেখানে দ্বিতীয় ইলেকট্রন গেছে অর্থাৎ s ফিল আপ না s তো ফিল আপ না সো এইখানেই আমাদের আর্গুমেন্ট এখানেই আমাদের হচ্ছে গিয়া তোমার অবজেকশন রাইট না তো এইটা কেন করলো ক্রোমিয়াম ঠিক না এটা কেন করলো ক্রোমিয়াম তো আগে তো এটা যখনই এক্সপ্লেইন করবা তোমরা দেন মেনশন করতে হবে যে যে হোয়াট পয়েন্ট দিস ইজ দা এক্সেপশন এক্সেপশন ইন হুইচ পয়েন্ট কোন পয়েন্টে এক্সেপশন এক্সেপশন হচ্ছে যে 4s ফিল আপ না করে ইলেকট্রন 3d তে মানে 3d তে ইলেকট্রন অ্যাভেলেবল হোয়ার এস 4s নট ফিল আপ ফিলড আপ অর্থাৎ কি হয় নাই 4s ফিল আপ হয়নি তো 4s ফিল আপ না করে ইলেকট্রন 3d তে যাওয়াটাই এখানে একটা মনে করতে হবে যে একটা ভায়োলেশন এটাই ভায়োলেশন যে 4s ফিল আপ না করে 3d তে যাওয়া এটাই ভায়োলেশন 4s ফিল আপ না করে 3d তে যাওয়া এটা ভায়োলেশন কেন সে ভায়োলেট করলো সেটাই হচ্ছে ব্যাপার তাই তো তো এটার কারণটা তোমরা খুব ভালো করেই জানো আর তা হচ্ছে গিয়ে স্টেবিলিটি স্টেবিলিটি অফ হাফ ফিল্ড ডি অরবিটাল হাফ ফিল্ড ডি মানে d5 তো ইউ নো মে যে হাফ ফিল্ড অরবিটাল এন্ড ফুল ফিল্ড অরবিটাল আর কোয়াইট স্টেবল হাফ ফিল্ড অরবিটাল এন্ড ফুল ফিল্ড অরবিটাল আর কোয়াইট স্টেবল দ্যাট ইজ ডি হাফ 5 ইলেকট্রন d10 ফুল ফিল্ড দ্যাট ইজ 10 ইলেকট্রন ঠিক f এর যেমন 7 হলে হাফ দেন হচ্ছে 14 হলে ফুল দেন হচ্ছে সাপোজ হচ্ছে গিয়া তোমার পি অরবিটাল হচ্ছে 3 হলে হাফ 6 হলে হচ্ছে তোমার ফুল ফিল্ড তোমাদের কাছে এটা মনে হতে পারে যদি তোমরা অনেক বেশি চিন্তা করো তাহলে মনে হতে পারে যে পি এর টাইমে এমনটা হয়নি কেন পি এর টাইমে এমনটা হয় যায় কেন ঠিক না পি কি এই বিহেভ করছে যে পি এর টাইমে এমন হইছে না যে 2s2 তারপরে হচ্ছে গিয়ে 2p2 এমন তো হইছে ঠিক না সেখানে কিন্তু 2p একটা ইলেকট্রন 2s থেকে নিয়ে যে হাফ ফিল করেনি
তাহলে এটা কেন কখনো প্রশ্ন আসে না মনের মধ্যে, ঠিক না? তাহলে এস এস বা পি এদের এই টেন্ডেন্সিটা, এসের তো থাকবার কথাই না, পি এর এই টেন্ডেন্সিটা থাকার কথা ছিল, মানে যদি ডি করে তাহলে পি কেন করেনি, ঠিক না? তো রিমেম্বার এইটা আবার কে করবে জানো, এফ করবে, তার মানে কি ডি করছে তো এফ ও কি করবে, এক কাজ করবে। তোমরা জেনে থাকবা এফ কি হয় জানো, এফ সেভেন হওয়ার জন্য, এফ সেভেন হওয়ার জন্য তার কাছে যখন এইট অপশন চলে আসে, এইট এর অপশন চলে আসে, এফ অরবিটালে যখন অপশন এইট আসে তখন সে কি করে একটা ছেড়ে দিয়ে ফাইভ ডি কে দিয়ে দেয়, ফোর এফ একটা ইলেকট্রন ফাইভ ডি কে দিয়ে দেয়, দিয়ে তাকে সে কি করে নিজেকে হাফ ফিল করে। তাহলে হাফ ফিল করার দুইটা অপশন আছে, হাফ ফিল করার একটা অপশন আছে, দুইটা অপশন মনে করো, ডি যেটা করছে ডি ফোর কে ফাইভ করে নিছে, ডি করে কি ফোর কে ফাইভ করে, এটা হচ্ছে ডি এর অ্যাটিটিউড। আর এফ এর অ্যাটিটিউড কি, এফ কিন্তু সিক্স কে সেভেন করে না, এফ সিক্স কে সেভেন করেনি দেখবা, এফ যেটা করে সেটা হচ্ছে সে তার এইট কে সেভেন করে। তার মানে হাফ ফিল হওয়ার টেন্ডেন্সি ডি এরও আছে, হাফ ফিল হওয়ার টেন্ডেন্সি তোমার এফ এর আছে, টেন্ডেন্সিটা ডি এরও আছে, টেন্ডেন্সিটা এফ এর আছে। তো ডি যেই ওয়েতে করে এফ সেই ওয়েতে করে না, তার মানে করতে পারার তো একটা অ্যাবিলিটি থাকতে হবে। অর্থাৎ ডি থ্রি ডি এর পাশে ফোর এস আছে, থ্রি ডি ফোর এস থেকে একটা ইলেকট্রন সহজে নিতে পারে, ফোর এফ এর, ফোর এফ যখন সিক্স তখন ফোর এফ এর কাছাকাছি হচ্ছে সিক্স এস, তো ফোর এফ তখন সিক্স এস এর কাছ থেকে ইলেকট্রন আনতে পারে না, তো তখন তার জন্য ওইটা ব্লক, ওইটা তার জন্য ব্লক। সে যেটা পারে সেটা হচ্ছে ফোর এফ ফাইভ ডি যখন তার কাছে আসে সে কি করে একটা ইলেকট্রন ফাইভ ডি তে ট্রান্সফার করে হাফ ফিল করে। তার মানে তোমার ডি হাফ ফিল হওয়ার টেন্ডেন্সি আছে, এফ হাফ ফিল হওয়ারও টেন্ডেন্সি আছে, কিন্তু দুজন কিন্তু দুইভাবে হাফ ফিল হচ্ছে। এখন আসো মেইন যেটা কথা, তাহলে এই হাফ ফিল হওয়ার টেন্ডেন্সিটা কার, ডি এর এফ এর, এস বা পি এর না। তার মানে হচ্ছে কি জানো, ডি অরবিটাল আর এফ অরবিটাল যখন ইলেকট্রনিক কনফিগারেশনে জয়েন করে, ডি এন্ড এফ যখন কনফিগারেশনে জয়েন করে, তোমরা জানো যে এলিমেন্ট গুলোর স্টেবিলিটি কমতে থাকে। তার মানে হচ্ছে কি, নেচারের দিক থেকে ডি অরবিটাল এন্ড এফ অরবিটাল হচ্ছে স্টেবিলিটি কম। তো যাদের স্টেবিলিটি কম, যারা স্টেবিলিটির জন্য, যারা অ্যালার্মিং বা যাদের স্টেবিলিটির জন্য স্টেবিলিটিটা ম্যাটার করে আমাদের কাছে, তাদেরকে আমরা স্টেবল করতে যাইব। আর যাদের স্টেবিলিটি আমাদের খুব একটা ম্যাটার করে না, তাদের স্টেবিলিটি খুব একটা হেরফের হয় না, পি এর যখন থ্রি হয়, পি এর টু হইলে থ্রি হওয়া লাগবে, এটা পি চায় না তেমন একটা, কারণ ওইটা দিয়ে পি এর তেমন কোনো বেনিফিট আসবে না, যেটা ডি এর আসবে, যেটা এফ এর আসবে, কারণ ডি আর এফ হইতেছে এমনিতে আনস্টেবল, যার জন্য তারাই এটা করে। তো এই কথাগুলো তোমার অ্যান্সারে আসবে না, কিন্তু তোমার মধ্যে যদি এই কনসেপ্ট না থাকে তাহলে হয় কি তুমি একটা বদবাদা মুখস্থ মধ্যে পড়ে যাবা, ঠিক আছে? তো এই কিউরিসিটিস গুলো থাকতে হবে, রিমেম্বার। তো যাই হোক, কথা হচ্ছে তোমরা যেটা জানো তোমরা সেটাই লিখতেছো, যে ফোরেস্ট ফিল আপ না করে থ্রিডিতে যাওয়ার কারণ হিসেবে দেখাচ্ছ যে থ্রিডি অরবিটাল হাফ ফিল হলে স্টেবল, আর সেই স্টেবিলিটির কারণে এই এক্সেপশনটা হয়, স্টেবিলিটির কারণে ফোরেস্ট থেকে একটা ইলেকট্রন থ্রিডিতে চলে আসে, এন্ড এভাবে সে থ্রিডি হাফ হয় এন্ড থ্রিডি হাফ স্টেবল, আর যার কারণে থ্রিডি হাফ হতে গিয়ে এক্সেপশনাল হয়ে যায়। তো এটা তোমাদের যে এক্সপ্লেনেশন সেটাতেই থাকবা, সেটার মডিফিকেশন দরকার নাই, কিন্তু কনসেপ্টটা না থাকলে, আরো এটার মানে ধরো আউটার এরিয়াতে না যেতে পারলে, ঠিক না, নলেজটাকে যদি তুমি একটু এক্সপ্যান্ড না করো, হ্যাঁ, তাহলে তো তোমার অ্যাচিভমেন্ট কি এই এইচএসসিতে এসে। তো সেম ব্যাপারটা আমরা কাকে দেখবো, আরো সেম, একদম সেম টু সেম অপশন দেখবো আমরা ক্রোমিয়ামে, সেম অপশন আমরা অবজার্ভ করি হচ্ছে ক্রোমিয়ামে এসে, সরি ক্রোমিয়াম তো হলোই, কপারে এসে, এই যে ইলেকট্রনিক কনফিগারেশন অফ জাস্ট এখানে কপার 29 হবে, ইজ এক্সেপশনাল। তার মানে যেটা ক্রোমিয়াম 29 সেটা এখন কপার 29, তো হোয়াট টু ডু, তোমাকে কি করতে হবে, তোমরা সেম কাজ 29 এর ডিস্ট্রিবিউশন দেখাও, 1s2 2s2 2p6 3s2 3p6 4s1 এন্ড 3d10, তাহলে তো আর আমি শোনো, আমার যে নোট তোমাদেরকে দেওয়া হয় বা হবে, তো নোটেও দেখবা আমি যখন এইটার অ্যান্সার করছি না, কম্পিউটারে টাইপ করলে যেটা সুবিধা, এইটা যখন আমি অ্যান্সার করছি আমি এই অ্যান্সারটাকে জাস্ট কপি করে বসাই দিছি, জানো, জাস্ট কপি করে আবার আরেকটাতে আরেকটা কোশ্চেন ক্রিয়েট করছি, আরেকটা অ্যান্সার ক্রিয়েট করছি, করে ক্রোমিয়ামের নামের জায়গাগুলোতে কপার রিপ্লেস করে দিছি, হাফ ফিল কথার জায়গায় ফুল ফিল রিপ্লেস করে দিছি, আমার অ্যান্সার কি একই থাকবে না তখন, বাকি ল্যাঙ্গুয়েজ কি থাকবে, সেম থাকবে না, থাকাই তো উচিত এমনটাই।
তো কপার এর ইলেকট্রনিক ডিস্ট্রিবিউশন দেখাবা, দেখিয়ে বলবা যে কোথায় এখানে ভায়োলেট করছে, কোন দিকে পয়েন্ট অফ ভায়োলেশন কি, সেটা মেনশন করলা যে ফরেস্ট ফরেস্ট ফিল আপ করে পিডিতে যাওয়ার কথা তা করেনি, তো তা না করার কারণ কি? তার মানে হচ্ছে গিয়া যে ফরেস্ট থেকে একটা ইলেকট্রন সিডিতে চলে গেছে, শিফট হয়েছে। এই শিফটিংটা কেন? কারণ থ্রি ডি অরবিটাল ফুল ফিল হতে পারে, তাহলে ফুল ফিল হলে এটা স্টেবল হয়, যার কারণে এই এক্সেপশনালটা। তাহলে এই দুইটা এক্সেপশনাল তোমরা আগেও জানতা, এখন নতুন করে নতুন এক্সেপশনাল এক্সপ্লেনেশন দেওয়া লাগতেছে না। এই দুইটা এক্সপ্লেনেশনই তোমাকে কি করতে হচ্ছে, মেনশন করতে হইতেছে। কিন্তু জানার জায়গায় আরেকটা দুইটা দুইটা জিনিস অ্যাড হবে, অর্থাৎ নলেজে আরো দুইটা ব্যাপার অ্যাড হবে। এক্সপ্লেনেশন এই দুইটাই থাকবে আগের মতো, কিন্তু নতুন নলেজ হবে দুইটা। সেই দুইটা নলেজ বলে দিচ্ছি আমি। তার একটা নলেজ হচ্ছে যেটার এক্সপ্লেনেশন তোমাদের কাছে চাওয়া হবে না, কিন্তু তোমার নলেজে থাকা লাগবে যে এটা এক্সেপশন, নলেজে থাকা লাগবে যে এটা এক্সেপশন। সেটা হচ্ছে ডিস্ট্রিবিউশন অফ ল্যান্থানাম 57। ল্যান্থানাম 57 যে এক্সেপশনাল এইটা তো অন্তত জানতে হবে, কারণটা না জানো তো ল্যান্থানাম 57 এক্সেপশনটা কি? ল্যান্থানাম ডট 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 মানে কি বুঝো? ইলেকট্রনিক ডিস্ট্রিবিউশনের এইভাবে একটা সিস্টেম আছে যে ডট দিয়ে শেষ শুধু ব্যালেন্সিয়াল দেখানো যায়, আর এটা ব্যালেন্সিয়াল হলো 6s2 5d1, 6s2 5d1। তাহলে ল্যান্থানামের ইলেকট্রনিক ডিস্ট্রিবিউশন হচ্ছে ব্যালেন্সিয়ালটা কি? ব্যালেন্সিয়াল হলো 6s2 5d1। তাহলে ল্যান্থানামের ইলেকট্রনিক কনফিগারেশন যেটা, এটা হচ্ছে ল্যান্থানামের ইলেকট্রনিক কনফিগারেশন। এন্ড রিমেম্বার এটা এক্সেপশন। এটা কি করে এক্সেপশন? কারণ এটা হবার কথা ছিল কি জানো? এটা হতে পারতো হচ্ছে 6s2 4f1, এটা হওয়ার কথা ছিল 6s2 4f1, না হয়ে ওই হয়ে গেছে 6s2 5d1। দেখো হিসাব করে 5d এর ভ্যালু কত, 5 + 2 কত হয়? 7। এন্ড 4f এর ভ্যালু 4 + 3 = 7। তাহলে বোথ 7 হইলে পরে ইলেকট্রন তো কোথায় যাওয়ার কথা ছিল? 4f এ না, কারণ 4 ওখানে স্মলার, কিন্তু যাচ্ছে তো 5d তে। তাহলে এটা কি এক্সেপশন না? তো এক্সেপশনাল যে এটাই শুধু জেনে রাখো, ঠিক আছে? সো 6s2 5d1 এটা এক্সেপশনাল। আরেকটা এক্সেপশনও জানা থাকতে হবে যেটা এক্সেপশনাল, 4 নম্বর। ওয়ান মোর জানবা যে ওটাও কি এক্সেপশন হিসেবে জানবা, আর তা হচ্ছে পিডি, পিডি ফর প্যালাডিয়াম, পিডি ফর প্যালাডিয়াম যার অ্যাটমিক নাম্বার 46, যার অ্যাটমিক নাম্বার 46। এন্ড তোমরা জেনে থাকবা এটার ব্যালেন্সিয়ালে আছে হচ্ছে 4d10, ব্যালেন্সিয়ালে আছে 4d10। এটা কি হতে পারে ব্যালেন্সিয়াল 4d10 একটা অ্যাটমের? নো, এটা হতে পারে না। তোমরা একটু জেনে রাখো যে ব্যালেন্সিয়াল কেমন হয়, ব্যালেন্সিয়াল কেমন হয়, ঠিক আছে? ব্যালেন্সিয়াল গুলো কেমন হয় হওয়া উচিত, সেটা হলো NS1 থেকে 2, এটা একটা ব্যালেন্সিয়াল, অর্থাৎ এস একা ব্যালেন্সিয়াল ক্রিয়েট করতে পারবে। NS2 NP1 থেকে 6, তার মানে পি একা ব্যালেন্সিয়াল ক্রিয়েট করতে পারবে না, উইদাউট এস সে ব্যালেন্সিয়াল ক্রিয়েট করবে না। তার মানে পি ব্যালেন্সিয়াল ক্রিয়েট করবে ইনক্লুডিং এস। ঠিক একই ভাবে NS2 N-1 D1 থেকে 10, তার মানে ডি যখন ব্যালেন্সিয়াল ক্রিয়েট করবে তখন অফকোর্স সে এস সহ ব্যালেন্সিয়াল ক্রিয়েট করবে। তাহলে এস ছাড়া কোনো অরবিট কি হচ্ছে না, ব্যালেন্সিয়াল হচ্ছে না, তাই না? বাট দেখো প্যালাডিয়াম এর ব্যালেন্সিয়াল কি 4d10। আসলে এটা কি হওয়া উচিত ছিল জানো? এটা হতে পারতো হচ্ছে 4d8 and 5s2, এটা হবার কথা ছিল 4d8 5s2, তার মানে 5s2 নাই, এখানে 5s2 নাই, সেই 5s2 এর ইলেকট্রন 4d তে চলে আসে, 4d10 হয়ে গেছে। তাহলে রিমেম্বার এই দুইটা এক্সপ্রেশনটা তোমাদের আন্ডারস্ট্যান্ডিং এ আসবে না, শুধু জেনে রাখো যে এক্সেপশন, এগুলা জেনে রাখা দরকার যে এগুলো এক্সেপশন, এইটা এক্সেপশন। তাহলে এই দুইটা এক্সেপশন ইনক্লুডিং এক্সপ্লেনেশন রিমেম্বার, আর এই দুইটা এক্সেপশন জাস্ট রিমেম্বার যে এইটা এক্সেপশন। তাহলে দেখছো যে পিরিয়ডিক টেবিলে কিরকম ঘটনা ঘটে। তাহলে এই হচ্ছে গিয়ে তোমার ওভারঅল আউটবাউ প্রিন্সিপাল, ওই টপিকটা, ঠিক না? তাহলে পাউলি এক্সক্লুশন প্রিন্সিপাল শর্ট টপিক, শর্ট করে যা বললাম অতটুকুর মধ্যেই থাকো। আউটবাউ রুল ঠিক একইভাবে যা বললাম ঠিক এটা এটার ভিতরে থাকো, এই ওরিয়েন্টেশন থেকে এই ওরিয়েন্টেড কিছু আসছে সেটা তোমার মিস হবে না, রিমেম্বার। আচ্ছা দেন আসবো আমরা হুন্স রুল, এটারও কিছু আইডিয়া আছে, অন্যভাবে জানা আছে, মানে অ্যাজ হুন্স রুল জানা নাই কিন্তু ডিস্ট্রিবিউশনটা জানা আছে, কিন্তু এটা যে হুন্স রুল সেটা হয়তো
অতটা তোমাদের জানা ছিল না। তো এসো হুন্ড রুল, তো এটাও ভেরি ইম্পর্টেন্ট, এটা অনেক ইম্পর্টেন্ট। ইভেন 2019 এ চলে আসছে এটা, 2000 এই যে রিসেন্ট 2019 এও এক্সপ্লেন করতে বলছে হুন্ড রুল, তাহলে এটা ভেরি ইম্পর্টেন্ট হুন্ড রুল। তো হুন্ড রুলটা আগে লিখি না, এটা একটু ইলাবোরেট হবে, একটু বড় হবে। হুন্ড রুলটা এমনটা লিখবা তোমরা যে ইলেকট্রন অফ ডিজেনারেট অরবিটাল, ডিজেনারেট রিমেম্বার, ডিজেনারেট অরবিটাল কি বুঝিয়ে বলবো, ইলেকট্রন অফ ডিজেনারেট অরবিটাল অ্যারেঞ্জ দেমসেলভ, ইলেকট্রনস অফ ডিজেনারেট অরবিটাল অ্যারেঞ্জ দেমসেলভ, ইলেকট্রনস অফ ডিজেনারেট অরবিটাল, ডিজেনারেট অরবিটাল অরবিটাল বলতে অরবিটাল, ইলেকট্রনস অফ ডিজেনারেট অরবিটাল অ্যারেঞ্জ দেমসেলভ সাথে ওয়ে, সাথে ওয়ে দ্যাট দে ক্যান রিমেইন ম্যাক্সিমাম আনপেয়ার্ড। রিমেম্বার দিস, সো হোয়াট ইজ হুন্ড রুল বললে এটা মেনশন করে দিবা, কি হলো যে ইলেকট্রনস অফ ডিজেনারেট অরবিটাল, ইলেকট্রনস অফ হুইচ অরবিটাল ডিজেনারেট অরবিটাল অ্যারেঞ্জ দেমসেলভ মানে তারা অ্যারেঞ্জ হবে সাথে ওয়ে দ্যাট দে ক্যান মেনটেইন বা দে ক্যান রিমেইন ম্যাক্সিমাম আনপেয়ার্ড, অর্থাৎ তারা ম্যাক্সিমাম আনপেয়ার্ড থাকতে চাইবে। তো তোমাদেরকে ফার্স্টে বলি যে এস অরবিটাল হ্যাজ নো ডিজেনারেট অরবিটাল, নো ডিজেনারেট অরবিটাল, এস অরবিটাল হ্যাজ নো ডিজেনারেট অরবিটাল মানে এস অরবিটালে কোনো ডিজেনারেট অরবিটাল নাই, মানেটা কি জানো, মানেটা হচ্ছে যে এস অরবিটাল হ্যাজ অনলি ওয়ান অরবিটাল, সেটা হলো শুধু এস, মনে করো এস মানে কি একটা বক্স, এমনটা না, এস মিনস এ সিঙ্গেল বক্স অ্যান্ড ইট ক্যান অ্যাকোমোডেট টু ইলেকট্রন অ্যান্ড সেই টু ইলেকট্রন থাকবে কি সে অপোজিট স্পিনে, তো ওটা তো পাউলি এক্সক্লুশন প্রিন্সিপাল দিয়ে এই ডান হয়ে গেছে, ওটা তো পাউলি এক্সক্লুশন প্রিন্সিপাল দিয়ে এই ডান, তো হুন্ড রুল তো দরকার নেই এখানে, তাই না। সো এস হ্যাজ নো ডিজেনারেট অরবিটাল, তো যে অরবিটালের ডিজেনারেট অরবিটাল নাই, যে সাব লেভেলের ডিজেনারেট অরবিটাল নাই সেখানে হুন্ড রুল অ্যাপ্লিকেবল না। তার মানে কি, তার মানে হাইড্রোজেনের ইলেকট্রনিক ডিস্ট্রিবিউশন, হিলিয়ামের ইলেকট্রনিক ডিস্ট্রিবিউশন, লিথিয়ামের ইলেকট্রনিক ডিস্ট্রিবিউশন, ব্যারিলিয়ামের ইলেকট্রনিক ডিস্ট্রিবিউশন, এদের ডিস্ট্রিবিউশনে কি লাগবে না, হুন্ড রুল নট মেনশন, হুন্ড রুল নট নেসেসারি নট এসেনশিয়াল, হাইড্রোজেন হিলিয়াম লিথিয়াম ব্যারিলিয়াম এদের কনফিগার করা পর্যন্ত তোমার হুন্ড রুলে দেখা পাবাই না, ঠিক না। তো হাইড্রোজেন হিলিয়াম লিথিয়াম ব্যারিলিয়াম আপ টু এদের অ্যাটমিক নাম্বার 1, 2, 3, 4, এটা 1s, এটা 1s2, 1s1, 1s2, 1s2, 2s1, 1s2, 2s2, সো দ্যাট এদের জন্য হুন্ড রুল নট নেসেসারি, এদের জন্য হুন্ড রুল নট নেসেসারি, দ্যাট মিন্স কি কারণে, এস অরবিটাল, শুধু এস অরবিটাল থাকার কারণে। তাহলে তোমরা নলেজই নিলা যে এস অরবিটাল হ্যাজ নো ডিজেনারেট অরবিটাল, ফার্স্ট অফ অল হুন্ড রুল ইজ নট নেসেসারি ফর এস অরবিটাল, অ্যান্ড এস অরবিটাল শুধু এস অরবিটাল আছে যে অ্যাটমগুলোতে, সেই অ্যাটমগুলোর ইলেকট্রনিক ডিস্ট্রিবিউশনেও হুন্ড রুল ইজ নট রিলেভেন্ট, ওকে। তাহলে এরপরে কি আছে আমাদের, এসের পর দেন হচ্ছে পি, তাহলে পি সাব লেভেল হ্যাজ ইউ নো থ্রি ডিজেনারেট অরবিটাল, তার মানে পি সাব লেভেল হ্যাজ থ্রি অরবিটাল, পি সাব লেভেল হ্যাজ থ্রি অরবিটাল, অর্থাৎ পি সাব লেভেলে তিনটা অরবিটাল আছে, অ্যান্ড একই সাব লেভেলের অরবিটাল না তারা, একই সাব লেভেলের অরবিটাল তারা, অ্যান্ড তাদের শেপ সাইজ সেম, শুধু ওরিয়েন্টেশন ডিফার করে, সো দ্যাট তারাই হচ্ছে ডিজেনারেট অরবিটাল, অর্থাৎ পি এক্স পি ওয়াই অ্যান্ড পি জেড এদের সেম এনার্জি লেভেল, পি এক্স পি ওয়াই পি জেড এদের সেম এনার্জি লেভেল, এনার্জি লেভেল বলতে ওই ভাইবো না যে আমি অরবিটের কথা বুঝাইছি, অরবিটের কথা বুঝাইনি, বুঝাইছি যে এরা এদের একই প্ল্যাটফর্মে তারা আছে, একই এনার্জি স্টেটে তারা আছে, এনার্জি লেভেল না বলে এনার্জি স্টেট বলি, তাহলে কনফিউজ হবা না, তাহলে এনার্জি স্টেট, তাহলে এই পি এক্স পি ওয়াই পি জেড এর এনার্জি স্টেট কি, সেম স্টেট সেম এনার্জি, সব দিক থেকে এরা ইকুইভ্যালেন্ট, পি এক্স পি ওয়াই পি জেড
শুধু ওরিয়েন্টেশন ডিফার করে, আর সব দিক থেকে ইকুইভ্যালেন্ট। তো এরাই হচ্ছে ডিজেনারেট অরবিটাল। এখন এই ডিজেনারেট অরবিটালের ইলেকট্রনিক ডিস্ট্রিবিউশনটা কিভাবে হবে সেটাই হচ্ছে কোশ্চেন, ঠিক আছে? তো এই কোশ্চেনটা কেন আসলো, দেখো আমরা যদি ফার্স্ট আসি বোরন দিয়ে, বোরন কত? ফাইভ। তো বোরনের ডিস্ট্রিবিউশন যদি ফলো করি তাহলে ওয়ান এস, টু এস, দেন টু পি, কিভাবে ডিস্ট্রিবিউট হবে? ওয়ান এস এ দুইটা ইলেকট্রন, টু এস এ দুইটা ইলেকট্রন, ফিল আপ হওয়ার পর তার যে ফিফথ ইলেকট্রন, ফিফথ ইলেকট্রন যাচ্ছে কোথায়? পি অরবিটালে। তাহলে এটা হচ্ছে ওয়ান এস, দেন টু এস, দেন টু পি এক্স, দেন টু পি ওয়াই, দেন টু পি জেড। এখন তার যে ফিফথ ইলেকট্রন, রিমেম্বার এই ফিফথ ইলেকট্রন পি এক্স এও যাইতে পারতো, পি ওয়াই তে যেতে পারতো, পি জেড এও যেতে পারতো, তার জন্য সব অপশন ওপেন এখন। কিন্তু তারপরে আমরা বেটার কি করি, পি এক্স এ দেই। ইভেন পি এক্স এ যাওয়ার সময় সেটা কোন স্পিনে যাবে, অ্যারোটা তুমি আপ দিবা না ডাউন দিবা, সেটাও কিন্তু এখন তোমার চয়েস, তুমি দিতে পারো। তো আমরা ইজি করি কিভাবে, আপ অ্যারো দিয়ে। তাহলে পি এক্স এ আপ অ্যারো দিয়ে বুঝালাম। তাহলে দেখো তার কিন্তু প্রভিশন ছিল, সে চাইলে কিন্তু প্রত্যেকটাতে যেতে পারতো, ঠিক না? বাট আমরা পি এক্স এটা মেনশন করতেছি। তাহলে এই যে যাওয়াটা, ঠিক না, একই যাওয়াটা সেটা। তারপরে আসো কার্বনে, কার্বনের ডিস্ট্রিবিউশন ওয়ান এস, টু এস, ওয়ান এস, টু এস, টু পি এক্স, টু পি ওয়াই, টু পি জেড। কার্বনের ডিস্ট্রিবিউশনে আসো, এগুলো অপোজিট স্পিনে ফিল আপ করা এস অরবিটাল। দেন এবার টু ইলেকট্রন পি অরবিটালে, পি অরবিটালে টু ইলেকট্রন। এই দেখো এখানে তো একটা পি এক্স এ অকুপাই করলোই, পি এক্স এ অকুপাই করলোই। এখন তারপরে যে তার সিক্স ইলেকট্রনটা, সেটা কিন্তু এখানে চাইলে থাকতে পারতো, অর্থাৎ ক্যাপাসিটি আছে, বাট হুন্ডস রুল ফলো করতে যায়া কি হচ্ছে, সেটা পি ওয়াই তে যাচ্ছে। আবার কি, পি এক্স এর ইলেকট্রন যেই স্পিনে, পি ওয়াই এর ইলেকট্রন সেই স্পিনে যাইবে। তার মানে স্পিন এখানে এই রুলটার এইভাবেও বলে, আবার এই রুলটা এইভাবেও বলে, যে ইলেকট্রন ফার্স্ট অকুপাই সিঙ্গিলি উইথ সেম স্পিন, একই স্পিনে সিঙ্গেলি ফিল আপ হবে, দেন কি হবে, ডাবলিং হবে অপোজিট স্পিনে, ঠিক না? তো এটা হলো গিয়া হুন্ডস রুলের এক্সপ্লেনেশন। তাহলে এই ইলেকট্রন থা পি ওয়াই, যেটা পি ওয়াই তে গেল সে চাইলে পি জেড এও যেতে পারতো, কিন্তু তাকে পি এক্স এর ইলেকট্রন স্পিনে যাইতে হবে। এবার আসো নাইট্রোজেন, সেভেন, ওয়ান এস, টু এস, দেন আসো। অ্যান্ড এইটাই এক্সাম ওরিয়েন্টেড, নাইট্রোজেন থেকেই হলো এক্সাম ওরিয়েন্টেড। ওয়ান এস ফিল আপ, টু এস ফিল আপ, ওয়ান এস, টু এস ফিল আপ হওয়ার পরে এবার টু পি এক্স, টু পি ওয়াই অ্যান্ড টু পি জেড। এই দেখো সব কি একই স্পিনে, তার মানে তিনটা ইলেকট্রন সিঙ্গেলি অকুপাইড অ্যান্ড সেম স্পিনে অকুপাইড, সিঙ্গেলি অকুপাইড অ্যান্ড সেম স্পিনে অকুপাইড। তার মানে ডিজেনারেট অরবিটালে তারা কি চায়, ম্যাক্সিমাম আনপেয়ার্ড স্টেটে থাকতে চায়, ম্যাক্সিমাম রিমেইন আনপেয়ার্ড। তো এই রিমেইন আনপেয়ার্ড এর জন্যই কি করে, ফার্স্টে সিঙ্গেলি তারা ফিল আপ করে, সিঙ্গেলি ফিল আপ করে, সিঙ্গেলি ফিল আপ করে। এন্ড আসো দ্য লাস্ট ওয়ান, অক্সিজেন, দ্য লাস্ট ওয়ান ইজ অক্সিজেন। সো দ্যাট অক্সিজেনের ডিস্ট্রিবিউশন কি হবে, ওয়ান এস, টু এস অ্যান্ড টু পি। তাহলে ওয়ান এস ফিল আপ, টু এস ও ফিল আপ, ওয়ান এস ফিল আপ, টু এস ফিল আপ। এবার টু পি এক্স, টু পি ওয়াই অ্যান্ড টু পি জেড এর ডিস্ট্রিবিউশন। তাহলে টু পি জেড এর ডিস্ট্রিবিউশনে এইবার দেখো তার ফোর ইলেকট্রন কিভাবে ডিস্ট্রিবিউট হচ্ছে। ফার্স্টে সিঙ্গেলি কি হচ্ছে, অকুপাই হচ্ছে সেম স্পিনে, দেন দ্য অ্যানাদার ইলেকট্রন উইল স্টার্ট ফ্রম বিগিনিং, আবার এখান থেকে স্টার্ট করবে কিন্তু সেটা অপোজিট স্পিনে। তাহলে এই যে ফিলিং প্রসেসটা, দিস ফিলিং প্রসেস, এটাই হলো হুন্ডস রুল, এটাই হচ্ছে হুন্ডস রুল। দিস ফিলিং মেথড হচ্ছে হুন্ডস রুল, ইলেকট্রনিক ডিস্ট্রিবিউশনের ফিলিং মেথড হচ্ছে হুন্ডস রুল। তো কিভাবে ফিলিং হবে, হুন্ডস রুল কেন ফলো করবে, কিভাবে ফলো করবে, এটা এদের দিয়ে এক্সপ্লেনেশন দেওয়া লাগে, নাইট্রোজেন আর অক্সিজেন ওভার এক্সপ্লেনেশনটা দিতে হয়, ঠিক আছে? তাহলে এই হচ্ছে কি হুন্ডস রুল। তো এটা তোমাদের মোরালেস কিছুটা জানতা, বাট এটা রেফারেন্স কার, রেফারেন্সটা হচ্ছে এটা হুন্ডস রুল, দিস ইজ হুন্ডস রুল, রিমেম্বার। তাহলে টুডেস সেশনে কি হলো, পাউল এক্সক্লুশন প্রিন্সিপাল দ্য ফার্স্ট ওয়ান, দ্য সেকেন্ড ওয়ান হচ্ছে আউটগো প্রিন্সিপাল, অ্যান্ড দ্য থার্ড ওয়ান হচ্ছে হুন্ডস রুল। তোমাদের এই ওরিয়েন্টেশন মানে এই এই ওরিয়েন্টেড, এই তিনটা রুল ওরিয়েন্টেড, যদি তোমার ফার্স্ট কোশ্চেন হোয়াট ইজ পাউল এক্সক্লুশন প্রিন্সিপাল, ওয়ান মার্ক কোশ্চেন, দেন পাউল এক্সক্লুশন প্রিন্সিপালটা প্রুফ করতে হয় সেটা হয়তো একটা কাজে লাগতে পারে, দেন আউটগো রুলে হলো এক্সপ্লেনেশন গুলো কাজে লাগবে, এক্সেপশনস গুলো কাজে লাগবে আউটগো প্রিন্সিপালে এসে, তারপরে হুন্ডস রুলে আসলে সেই রুলটা বলতে ওয়ান মার্কের জন্য, এক্সপ্লেনেশন হলে পরে এটা টু মার্কের জন্য হবে।
সো দ্যাট এই হচ্ছে গিয়ে তোমার রুলস অফ ইলেকট্রনিক কনফিগারেশনের মানে তোমাদের জন্য মানে যেই যতটুকু নেসেসারি আর কি, ঠিক আছে? তো যতটা নেসেসারি পিওরলি এই তিনটা রুলের জন্য যা কিছু বলা হলো আমার ভার্বালি যা বলছি সেটা আর বোর্ডে যা লিখছি এটা, এগুলোকে নোট করে প্রিজার্ভ করে রাখো যে তাহলে এই এরিয়া, এই এরিয়া নিয়ে তোমার যে যতটুকু নলেজ তোমার এইচএসসি তে নেওয়ার কথা ততটুকু নলেজ নেওয়া হয়েছে কিনা সেটা তুমি তখন কনফার্ম হবা যে হ্যাঁ আমি যতটুকু আমার লেভেলে জানার কথা আমার জানা হয়ে গেছে। ওকে, সো রিমেম্বার দিস। যেমন আমি শেষ একটা কথা বলে শেষ করব, যেমন তোমাদেরকে হুজুরে নলেজ দিলাম। আচ্ছা, নলেজ দেওয়ার পরে তোমাদেরকে একেবারে বোর্ডের রেফারেন্সে বলি, বোর্ডের একটা এমসিকিউ রেফারেন্স আছে যে একটা এলিমেন্ট ছিল ডব্লিউ দিয়ে ফোর, ধরো স্টেমে একটা এলিমেন্ট ছিল ডব্লিউ দেন ফোর, অ্যান্ড একটা একটা পয়েন্ট ছিল এরকম যে এরকম যে হুনস রুল ইজ নট অ্যাপ্লিকেবল ফর ডব্লিউ, হুনস রুল ইজ নট অ্যাপ্লিকেবল ফর ডব্লিউ। সো ইউনো যে তাহলে কি হলো এই অ্যান্সারটা তোমরা তখন কখন জানবা? এই আজকের এই সেশনের কারণেই তো জানবা, রাইট না? সেশনের কারণে জানবা। আচ্ছা, একটা ছোট্ট আরেকটা ছোট্ট রেফারেন্স দিয়ে আমি শেষ করব। এটা অনেক আগে আসছে কিন্তু খুব চমৎকার একটা কোশ্চেন ছিল। কোশ্চেনটা এরকম ছিল বোর্ডে যে থ্রি ডি এক্স আর ফোর পি ওয়ান দেওয়া ছিল ডিস্ট্রিবিউশনে, থ্রি ডি এক্স অ্যান্ড ফোর পি ওয়ান, ফলো করো, থ্রি ডি ফোর এক্স না, কিন্তু থ্রি ডি ফোর পি অ্যান্ড থ্রি ডি এক্স অ্যান্ড ফোর পি ওয়ান এইরকম একটা ডিস্ট্রিবিউশন দিয়েছে। দিয়ে কোশ্চেন করছে যে এটা চট্টগ্রাম বোর্ড 2015 এ আসছিল, চিটাগং বোর্ড 2015 এ কোশ্চেন, অনেক পুরনো কোশ্চেন। তো 2015 এ তখন সিতে তারা কোশ্চেন করছিল কি জানো, সিতে না ডিতেই, মেবি ডিতেই কোশ্চেনটা করছিল, এক্স ক্যান নট বি লেস দেন জিরো এক্সপ্লেন করতে বলছে, যে এক্স ক্যান নট বি লেস দেন জিরো এক্সপ্লেন করো। তো তার এক্সপ্লেনেশন কি বা চাইছেটা কি, ঠিক আছে? তাহলে এই আন্ডারস্ট্যান্ডিংটা কি ক্লিয়ার করে দেই, অর্থাৎ এটাও আউটগো রুলের একটা ম্যাটার। কিভাবে আউটগো রুলের সেই ম্যাটারটা এখানে আবার, ঠিক না? সেটা হচ্ছে যে আউটগো রুল দিয়ে তোমার বলা উচিত ওই কথাটাই যে লোয়ার এনার্জি অরবিটাল আগে ফিল আপ হবে দেন হায়ার এনার্জি অরবিটালে ইলেকট্রন যাবে। এখানে থ্রি ডি ফোর পি এর মধ্যে কিন্তু ফোর পির মোর এনার্জি লেভেল বা হায়ার এনার্জি লেভেল, তাহলে আগে থ্রি ডিতে যাবে পরে ফোর পিতে যাবে, ঠিক আছে? তো এখানে এক্স কেন লেস দেন টেন হতে পারবে না, কারণটা হচ্ছে যেহেতু তুমি দেখা দিবা যে ফোর পিতে ইলেকট্রন যাওয়ার মানে হচ্ছে যে থ্রি ডি ফিল আপ করে যেতে হবে, থ্রি ডি ফিল আপ করে যেতে হবে। তো থ্রি ডি ফিল আপ করলে থ্রি ডিতে কয়টা ইলেকট্রন থাকতে পারে, টেন ইলেকট্রন, তাহলে টেন ইলেকট্রন না দিয়ে থ্রি ডিতে আমরা ফোর পিতে যেতে পারি না, তাহলে এক্স এর ভ্যালু লেস দেন টেন হওয়াটাও পসিবল না, ঠিক না? তাহলে ফোর পিতে যাবে না থ্রি ডি টেন না হয়ে, ফোর এস কিন্তু না, অনেকে তখন ওই সময় অনেকে ভুল বুঝছে, এটা ফোর পি। তো ফোর পিতে যাওয়ার আগে কিন্তু থ্রি ডি ফিল আপ হয়ে যাবে। তো থ্রি ডি ফিল আপ হতে গেলে টেন ইলেকট্রন লাগবে, তো এক্স এর ভ্যালু লেস দেন টেন কোনোদিনও হতে পারে না। তো এই ধরনের কোশ্চেন গুলোও কিন্তু তোমার এই আউটগো রুলের রিয়েল আন্ডারস্ট্যান্ডিং থাকতে পারে করা যায়, ঠিক আছে? তো সুতরাং এটা আব্বর রুল ভাবলে হবে না যে কোনটাতে আগে যাবে কোনটাতে পরে যাবে, না, ব্যাপারটা হচ্ছে যে কোনটা আগে ফিল আপ হবে পরে পরে কোনটা ফিল আপ হবে সেইভাবে দেখতে হবে হচ্ছে আব্বর রুলকে। এইরকম তোমরা অ্যাপ্লিকেশন পাবা। আর আজকে যেটা কোশ্চেন ছিল যে পটাশিয়ামে 19 ইলেকট্রন ফোরেসে না যেয়ে যে সিডিতে যায়, সিডিতে না যেয়ে যে ফোরেসে যায়, ঢাকা বোর্ডের এইটা দিয়ে একবার একটা সিকিউ তৈরি করে ফেলছে, কিভাবে সেটা একটু বলে শেষ করব। সিকিউ তৈরি করে ফেলছে কিভাবে ঢাকা বোর্ড, ঢাকা বোর্ড কি করছে এরকম একটা বক্স দিছে, সে বক্সটা হলো থ্রি ডি অরবিটাল, এই যে থ্রি ডি, আর পাশে দিছে কি ফোরেস, পাশে দিছে ফোরেস, এবং ফোরেসে তার একটা ইলেকট্রন দিয়ে দিছে, থ্রি ডি ফাঁকা রেখে ফোরেসে একটা ইলেকট্রন দিয়ে দিছে। দিয়ে 2017 ঢাকা বোর্ডের কোশ্চেন, এটা 2017 ঢাকা বোর্ডে আসছে অ্যান্ড বলছে যে ফোরেসে ইলেকট্রন দেওয়া আছে থ্রি ডিতে নাই, আর কোশ্চেনটা জাস্ট কি করছে যে থ্রি ডি ভ্যাকেন্ট কেন, তাহলে কি এটা কি কোনো নতুন আইডিয়া দেওয়া হইলো, নতুন ভাবে দিছে কিন্তু আইডিয়াটা নতুন না, থ্রি ডি ভ্যাকেন্ট কেন, তার মানে ফোরেসি ইলেকট্রন থ্রি ডি ভ্যাকেন্ট কেন, তার মানে তুমি বলতেছো যে একটা ইলেকট্রন আছে এখন আমার হাতে, সেটা যাবে কোথায়, ফোরেসি তো যাবে, সেটা থ্রি ডিতে কেমন করে যাবে, তো সেটাও কি আবরণ না, আবরণ। তো এইভাবে তুমি রুল যত ভালো মানে তোমার নলেজে থাকবে, যত এটা তুমি তত বেটার বুঝবা, তত এই এই টাইপের কোশ্চেন গুলা মানে তোমরা আনসার করতে পারবে ইজিলি আর কি। হ্যাঁ, তো এই হচ্ছে কি আর কি টোটাল ব্যাপারটা। তো আজকে সেশনটা কি হলো, রুলস অফ ইলেকট্রনিক কনফিগারেশন, তার মানে আজকে সেশনটা প্রিজার্ভ করবা হচ্ছে এই হিসেবে, সো দ্যাট এইভাবে প্রত্যেকটা লেসন কিন্তু তোমাদের জন্য প্রতিদিন তৈরি হচ্ছে আর কি। হ্যাঁ, তো নো মোর টুডে।